সুপ্রিয় শিক্ষার্থী, আপনাদের অন্যান্য বিষয়ের ট্রেডের কিছু অ্যাসাইনমেন্ট সমাধান আমাদের চ্যানেলে রয়েছে। তাছাড়া আপনাদের পদার্থবিজ্ঞানের যে অ্যাসাইনমেন্ট ছিল সেই অ্যাসাইনমেন্টের নিখুঁত এবং নির্ভুল একটি সমাধান আমাদের চ্যানেলের প্লেলিস্টে রয়েছে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা চ্যানেলের প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো, সেটি দেখে নেবেন। আজকে আমরা এসএসসি দাখিল পরীক্ষার্থী ভোকেশনাল 2021-এর জন্য আমাদের যে ফার্ম মেশিনারি 1 থেকে দ্বিতীয় পত্র অর্থাৎ দশম শ্রেণীর শিক্ষার্থীদের যে অ্যাসাইনমেন্ট ছিল সেই অ্যাসাইনমেন্ট সমাধানটি করব। এই অ্যাসাইনমেন্টটিও একটি নিখুঁত এবং নির্ভুল সমাধান হবে। ভিডিও ভালো লাগলে একটি লাইক বাটন প্রেস করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রিপশন করবেন, কারণ আমরা আপনাদের চলমান অ্যাসাইনমেন্টগুলো নিখুঁত এবং নির্ভুলভাবে সমাধান দেওয়ার চেষ্টা করি আপনাদের মাঝে। তো ফার্ম মেশিনারি 1 দ্বিতীয় পত্র অ্যাসাইনমেন্টে যে সব নির্দেশনা চেয়েছিল বা যেসব ক্রাইটেরিয়া আমাদের ফিল আপ করতে হবে সেই ক্রাইটেরিয়াগুলো দেখে আমরা অ্যাসাইনমেন্টগুলো সমাধান করব। এখানে আমাদের যে বিষয়টি বলা হচ্ছে সেটি হচ্ছে অধ্যায় 1 স্পেশাল টুলস থেকে আমাদের প্রশ্ন। এখানে হচ্ছে ইনসাইড মাইক্রোমিটার, ডায়াল গ্যাস ইন্ডিকেটর এবং স্পার্ক গ্যাস ও হাইড্রোলিক জ্যাক। এখানে আমাদের নির্দেশনা হচ্ছে ইনসাইড মাইক্রোমিটার এর 7টি অংশ যদি চিত্রসহ দেখাই তাহলে আমাদেরকে 4 দেওয়া হবে। ডায়াল গ্যাস ইন্ডিকেটর এর ব্যবহার প্রণালী যথাযথভাবে ব্যাখ্যা করতে পারলে আমাদেরকে 4 দেওয়া হবে। স্পার্ক গ্যাস এর ব্যবহার প্রণালী যদি আমরা যথাযথভাবে ব্যাখ্যা করতে পারি তাহলে আমাদেরকে সর্বোচ্চ মার্কস 4 দেওয়া হবে। এবং হাইড্রোলিক জ্যাক কার্যপ্রণালী যথাযথভাবে বর্ণনা করতে পারলে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমরা সবগুলোই সমাধান করেছি। আপনারা চলুন এখন আমরা সমাধান অংশে চলে যাই এবং দেখে নেই এইগুলোর কার্যপ্রণালী কী কী। তো শুরুতেই আমাদের যে বিষয়টি থাকবে সেটি হচ্ছে শিরোনাম হবে ফার্ম মেশিনারি শপে ব্যবহৃত স্পেশাল টুলস পরিচিতি। এখানে একটি বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে যে আমাদের শিরোনামটি কিন্তু দিতে হবে এবং অ্যাসাইনমেন্টের কভার পেজটি কিন্তু আপনারা আপনাদের প্রতিষ্ঠান থেকে পেয়ে যাবেন। তো আমাদের সমাধান হচ্ছে ইনসাইড মাইক্রোমিটারের 7টি অংশ দেখাইতে হবে, আমাদেরকে একটি চিত্র আঁকতে হবে। কোনো গোলাকার ছিদ্রযুক্ত বা ফাঁপা সিলিন্ডার আকৃতির বস্তুর ভিতরে দিকে ব্যাস বা ডায়ামিটার নির্ণয় করার জন্য যে মাইক্রোমিটার ব্যবহার করা হয় তাকে ইনসাইড মাইক্রোমিটার বলা হয়। ইনসাইড মাইক্রোমিটারে বিভিন্ন অংশ রয়েছে, এসব অংশগুলো উল্লেখ করা হলো এবং চিত্রের মাধ্যমে দেখানো হলো। এখানে দেখতে পাচ্ছেন সুপ্রিয় শিক্ষার্থী ইনসাইড মাইক্রোমিটার। যদি চিত্র আঁকতে না পারেন সুপ্রিয় শিক্ষার্থী তাহলে আপনাদের বইয়ে চিত্রটা রয়েছে, এটি ফটোকপি করবেন অথবা প্রিন্ট করবেন, করে কিন্তু আপনি আপনার অ্যাসাইনমেন্টের যেখানে লিখবেন সেইখানে আঠা দিয়ে লাগিয়ে দিবেন, তাহলেও কিন্তু হয়ে যাবে। তো এখানে চলমান অ্যানবিল রয়েছে, ফিক্সড অ্যানবিল রয়েছে, ব্যারেল রয়েছে, থিম্বল, স্পিন্ডল লক এবং র্যাচেট স্টপ। তো সুপ্রিয় শিক্ষার্থী দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু করবেন। ইনসাইড মাইক্রোমিটারের বিভিন্ন অংশ আমাদের চেয়েছিল এবং 7টি অংশ যদি আমরা ঠিকঠাক মতো চিত্রসহ আঁকতে পারি তাহলে বলা ছিল যে আমাদেরকে সর্বোচ্চ মার্কস 4 দেওয়া হবে। তো আমরা এটি সম্পূর্ণভাবে করেছি। তো এরপর আমাদের নির্দেশনা হচ্ছে ডায়াল গ্যাস ইন্ডিকেটরের ব্যবহার প্রণালী। তো সুপ্রিয় শিক্ষার্থী আপনারা দেখতে পাচ্ছেন ডায়াল গ্যাস ইন্ডিকেটরের ব্যবহার প্রণালী এখানে রয়েছে, আমরা একটু পড়ি। ডায়াল গ্যাস বা ইন্ডিকেটর হচ্ছে কোনো তলের ক্ষয়প্রাপ্ততা বা বক্রতা সূক্ষ্মভাবে পরিমাপের একটি যন্ত্র। এখানে ডায়াল গ্যাস দিয়ে ইঞ্জিন সিলিন্ডারের ক্ষয়প্রাপ্ততার পরিমাণ, ফ্লাই হুইল, কাজ প্লেট ইত্যাদি, ডিফ্লেকশন, ক্র্যাঙ্কশ্যাফট ইত্যাদি যে কোনো শ্যাফটের বক্রতা পরিমাপ করা হয়ে থাকে। সিলিন্ডার ক্ষয়ের পরিমাপ গ্রহণ করার জন্য ডায়াল গ্যাসের সাথে টেলিস্কোপিক গ্যাস সংযুক্ত করা হয়। এরপর সিলিন্ডারের মধ্যে টেলিস্কোপিক গ্যাস ঢুকিয়ে ডায়াল গ্যাস রিডিং নিয়ে সিলিন্ডার ক্ষয়ের পরিমাপ নির্ণয় করা হয়। এখানে ফ্লাই হুইল, ক্লাচ প্লেট ইত্যাদি ডিফ্লেকশন মাপার জন্য হুইল বা প্লেটের সামনে একটি স্ট্যান্ডের উপর ডায়াল গেজ স্থাপন করা হয়। ডায়াল গেজের প্রান্ত ফ্লাই হুইল বা কাচ প্লেটের সারফেসে স্পর্শ করিয়ে হুইল বা প্লেট ঘোরানো হয়। এই সময় ডায়াল গেজের রিডিং থেকে হুইল বা প্লেটের রিফ্লেকশন নির্ণয় করা হয়। একইভাবে ক্র্যাঙ্কশ্যাফট, ক্যামশ্যাফট বা অন্য যে কোনো শ্যাফটের বক্রতা মাপার জন্য শ্যাফটের পাশে ডায়াল গেজ স্থাপন করে উক্ত শ্যাফট ঘুরিয়ে পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং ডায়াল গেজের পার থেকে বক্রতা আছে কিনা তা পরিমাপ করা হয়। সুপ্রিয় শিক্ষার্থী, নির্দেশনা 2 আমাদের এটাই ছিল এবং নির্দেশনা 3 আমাদের বলা ছিল স্পার্ক গ্যাসের ব্যবহার প্রণালী। আমরা স্পার্ক গ্যাসের ব্যবহার প্রণালী আপনাদের সামনে উপস্থাপন করেছি। এখানে হচ্ছে স্পার্ক গ্যাস ফিলার গ্যাজের মতো একটি টুল যা দিয়ে স্পার্ক প্লাগের ক্লিয়ারেন্স মাপা হয়ে থাকে। স্পার্ক গ্যাসকে অরার গ্যাস বলা হয় কারণ এতে মাপার গ্যাস হিসাবে পাতের পরিবর্তে ওয়্যার বা বিভিন্ন মাপের ধাতব তার ব্যবহার করা হয়। স্পার্ক প্লাগসের ক্লিয়ারেন্স মাপার জন্য এই তারটি গ্যাস স্পার্ক প্লাগের ফাঁকে ঢুকানো হয়। যে ওয়্যার বা তারটি সঠিকভাবে ফাঁকা স্থান পূরণ করবে সেটি ওই স্পার্ক প্লাগের ক্লিয়ারেন্স মাপ। তো সুপ্রিয় শিক্ষার্থী, নির্দেশনা 4 আমরা চলে যাব। 4 আমাদের বলা হচ্ছে হাইড্রোলিক জ্যাক হচ্ছে, আমরা যদি দেখি হাইড্রোলিক জ্যাক
যে কোনো ভারী বস্তুকে উপরের দিকে ওঠানোর দরকার হলে হাইড্রোলিক জ্যাক ব্যবহার করা হয়। উক্ত বস্তুর নিচে হাইড্রোলিক জ্যাক স্থাপন করে তাকে ঠেলে উপরের দিকে ওঠানো হয়। কোনো ভারী বস্তু বিশেষ করে গাড়ি বা যানবাহন উপরের দিকে ওঠানো দরকার হলে হাইড্রোলিক জ্যাক ব্যবহার করা হয়। আংশিকভাবে উঁচু করার জন্য গাড়ির নির্দিষ্ট অংশের নিচে যেমন ফ্রন্ট অয়েল বা রিয়ার এক্সেল জ্যাক স্থাপন করে জ্যাকের লিভার বা হাতল চালিয়ে জ্যাক উঁচু করা হয়। শপে অথবা সার্ভিস সেন্টারে পাওয়া হাইড্রোলিক জ্যাক দিয়ে সম্পূর্ণ গাড়ি উপরে তোলা হয়ে থাকে। তো আমরা এখানে চিত্রের মাধ্যমে একটি হাইড্রোলিক জ্যাকের চিত্র আমরা দেখতে পাচ্ছি। তো সুপ্রিয় শিক্ষার্থী, এই ছিল আপনাদের এই অ্যাসাইনমেন্টের ট্যাডের সমাধান। পরবর্তী অ্যাসাইনমেন্ট সমাধান পেতে আমাদের সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রিপশন করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। যে কোনো ধরনের সমস্যা হলে আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া ফেসবুক গ্রুপের লিঙ্কে জয়েন হয়ে সেখানে আপনি আপনার সমস্যার কথা জানাতে পারেন। তাছাড়া আপনি এই ভিডিওর কমেন্ট সেকশন জানিয়ে দিবেন আপনার কোন বিষয়ের ট্যাড সাবজেক্ট অ্যাসাইনমেন্ট সমাধান প্রয়োজন। আমরা সেই বিষয়ের অ্যাসাইনমেন্ট সমাধানটি আপনাদের সামনে উপস্থাপন করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী অ্যাসাইনমেন্ট সমাধান হচ্ছে। সেই অবধি আল্লাহ হাফিজ।